নমস্কার, 7 ওয়েক নিউজ নেটওয়ার্কে আপনাদের স্বাগত। ফের রেল দুর্ঘটনা। পাঞ্জাবের অমৃতসর থেকে বিহারের সহরসাগামী গরিব রথ এক্সপ্রেসে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনায় কার্যত ভস্মীভূত হয়ে গিয়েছে ট্রেনের 3টি কামরা। সূত্রে খবর, এদিন বিহারের সিরহিন্দ স্টেশনে ঢোকার মুখে ট্রেনের একটি কামরা থেকে ধোঁয়া বেরোতে দেখে তৎক্ষণাৎ ট্রেনের গার্ডকে সতর্ক করেন স্থানীয়রা। সময় নষ্ট না করে শীঘ্রই ট্রেনের চালকের সঙ্গে যোগাযোগ করে ট্রেনটিকে জরুরি ভিত্তিতে থামানোর ব্যবস্থা করেন গার্ড। আর তারপরেই কয়েক মুহূর্তের মধ্যেই যে কামরা থেকে ধোঁয়া বেরোতে দেখা যায় সেখানে আগুন ধরে যায়। নিমেষের মধ্যে আগুনের লেলিহান শিখায় ভস্মীভূত হয়ে যায় আরও 2টি কামরাও। কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। অন্যদিকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে রেল যাত্রীদের মধ্যে। তবে বিপদ বুঝে সঠিক সময়ে ট্রেন থামিয়ে দেওয়ায় বরাত জোরে প্রাণে বাঁচেন তারা। আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন দমকল কর্মীরা। উপস্থিত হন রেলের শীর্ষ কর্তারাও। কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। রেল সূত্রে খবর, এ ঘটনায় একজন যাত্রী সামান্য আহত হয়েছেন। এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। কী কারণে অগ্নিকাণ্ড খতিয়ে দেখছে রেল কর্তৃপক্ষ। ব্যুরো রিপোর্ট, 7 ওয়েক নিউজ নেটওয়ার্ক। জয় হিন্দ।